আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি নিটিং ট্যারট মেশিনের কন্ট্রোলার দেখাবো। দেখুন এই কন্ট্রোলারটি বার্ন হয়ে গেছে, পুরো সার্কিটটি পুরো একবারে ছাই হয়ে গেছে। তো এটি আজকে আপনাদেরকে দেখাবো এবং এই সার্কিটটি আমি রিপেয়ার করব। তো দেখুন ক্যাপাসিটরগুলো অটোমেটিক পুরো ভেরিয়ে গেছে এবং সার্কিটটাও পুড়ে গেছে। এটি কিন্তু কাজ করা খুবই কষ্ট হয়ে যাবে। সো তারপরেও এটি আমি রিপেয়ার করার চেষ্টা করব। তে দেখুন সার্কিট একবারে পুরে ছাই হয়ে গেছে। তে এরকম এটি কিন্তু রানিং অবস্থায় হয়েছে, মেশিন রানিং ছিল, হঠাৎ করে তে এরকম ধোঁয়া বের হয়েছে। পরে অপারেটর যখন জানিয়েছে আমাদের, আমরা গিয়ে দেখি এরকম সার্কিটটা বার্ন হয়ে গেছে। শুধু এটাই না, এটার ভিতরে যে ডিসপ্লের কার্ড, সেই কার্ডেও কিন্তু এরকম কালি পড়ে গেছে এবং পুরো ছাই হয়ে গেছে। দেখুন কি অবস্থা, এখানে কীরকম ফ্লাশ হয়েছে, যে কারণে ভিতরের সার্কিটটিও কিন্তু নষ্ট হয়ে গেছে। সো আমি এগুলো রিপেয়ার করব। দেখি আগে ভিতরের সার্কিটটিতে শুধু কালিই পড়েছে নাকি আইসিটাও নষ্ট হয়ে গেছে। সেজন্য প্রথমে আমি একটু ক্লিন করব, ক্লিন করে তারপরে এটি চেক করে দেখবো যে আসলেই ভিতরের সার্কিটে সমস্যা আছে কিনা। আর দেখুন এই সার্কিটটি কিন্তু ছিদ্র হয়ে গেছে, পুরো ছাই হয়ে গেছে। সো এটি আমি রিপেয়ার করব। লাইন বের করে করে খুঁজে খুঁজে আমাকে এটি রিপেয়ার করতে হবে। সো এটি মূলত হওয়ার কারণ হচ্ছে ওভার ভোল্টেজ, মেবি ওভার ভোল্টেজের কারণে এই সমস্যাগুলো সাধারণত হয়। যদিও এটা পাওয়ার সাপ্লাই ছিল, কিন্তু হয়তো বা মেবি পাওয়ার সাপ্লাই মিস্টেক করে বা শর্ট হয়ে অতিরিক্ত ভোল্টেজ আসার কারণে এরকম ফ্লাশ করে এটি নষ্ট হয়ে গেছে। সো আমি যতটুকু দেখতে পাচ্ছি, দেখুন ডিসপ্লেটা মোটামুটি শুধু কালি পড়েছিল, ফ্লাশ করে কালি পড়েছিল, যে কারণে এটি থিনার দিয়ে পরিষ্কার করলাম, হয়ে গেল। তো আমি ওই সার্কিটটিও রিপেয়ার করব। আমি মূলত ইলেকট্রনিক্সের কাজগুলো করে থাকি, নিটিং মেশিনের কন্ট্রোলার, মাদারবোর্ড, ইনভার্টার, পিএলসি, এইচএমআই এগুলো নিয়ে কাজ করি। যদি কারো পিএলসি, এইচএমআই, ইনভার্টার, কন্ট্রোলার, মাদারবোর্ড প্রবলেম থাকে, বা কোনো নিটিং মেশিনে প্রবলেম থাকলে, বা কোনো ট্যারট মেশিনের প্রবলেম থাকলে আমাকে বলতে পারেন, আমি গিয়ে রিপেয়ার করে দিয়ে আসবো। তো প্রতিনিয়ত ইলেকট্রনিক্সের ভিডিওগুলো আপলোড